গুড মর্নিং মাই অল ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। পর্ণাস কিচেনে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। মেন ইনগ্রেডিয়েন্টস সেটা একেবারেই নতুন নয়, প্রত্যেকের পরিচিত, বাট যেভাবে আমি রেসিপিটা তৈরি করেছি এটা একটু অন্যরকম। ঠিক আছে, তো পুরোটা দেখতে থাকো, তাহলে তো অবশ্যই জানবে। একদমই এটা কিন্তু স্কিপ করবে না, টোটালটাই দেখবে। ঠিক আছে, মেন হচ্ছে এঁচোড়। এঁচোড়ের দেখো যে এই যে নিচের যে অংশটা হয় না সেটা, আর এখানে নিয়েছি আলু, পেঁয়াজ আছে, আদা রসুন অ্যান্ড ডিম, মাস্ট ডিমটা লাগবেই, আর আছে দুটো টমেটো। এঁচোড়ের মধ্যে যে দানা বা এটা থাকে সেগুলো কিন্তু নেওয়া চলবে না। আচ্ছা, আর এঁচোড়টা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। ঠিক আছে, আর তোমরা যারা আলু পছন্দ করো না তারা দিও না, বাট আলুটা দিলে একটু বাইন্ডিংয়ের জন্য সুবিধা হয়। ঠিক আছে, তো ভালো করে এটা একটু মিক্সড করব। দেখো মিক্সড হয়ে গেছে। তো এবার আমি ডিমটা ফাটিয়েছি, ডিমটা দিয়ে দেবো। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে হলুদ আছে, জিরে ধনের গুঁড়ো আছে, লঙ্কা অ্যান্ড হলুদ। ঠিক আছে, আর এখানে দিলাম একটু গুঁড়ো গরম মশলা, যেটা আমার নিজের ঘরে তৈরি করা। আর এবার দিচ্ছি 2 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। তো দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক আছে, আর নুনটা অবশ্যই যে যার পরিমাণ মতো দেবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা হচ্ছে ঝালটা কম বেশি অনেকেরই, মানে অনেকে বেশি ঝাল পছন্দ করে, অনেকে কম ঝাল পছন্দ করে। তো সেই জন্য তোমরা ঝালটা সেইভাবে বুঝেই দিও। ঠিক আছে, তো এইভাবে ভালো করে মাখতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে মাখলে হবে না, হাত দিয়েই মাখতে হবে। মেখে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো চলো ফিরে এলাম 10 মিনিট পরে। দেখো হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এরকমভাবে তোমরাও একটুখানি তেল লাগিয়ে নিও, তাতে সুবিধা হবে। আর শেপটা যে যেরকম পছন্দ করবে সেরকম দিও। আমি এরকম একটুখানি গোল গোল টাইপের শেপটা করছি, কেউ যদি বলের মতন পছন্দ করো সেরকম দিতে পারো। তো এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নেব। তো এদিকে আমি অলরেডি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে একটা একটা করে আস্তে করে এইভাবে ছেড়ে দেবো। আর অবশ্যই হ্যাঁ, গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর এদিকে বাইরেটা পুড়ে যাবে। তো সেই কারণে এই জিনিসটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। তো দেখো মোটামুটি একটা পিঠ হয়ে গেছে, তো এবার আমি উল্টে দিচ্ছি। এঁচোড়ের তো আমরা বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, এঁচোড় চিংড়ি বা নিরামিষ বিভিন্ন রকম, বাট এটা যেহেতু একদমই নতুনত্ব একটা রেসিপি, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এবার তুলে নেব, যেহেতু ডিমটা দেওয়াতে না জিনিসটা একটু মানে একটু ফুলে ফুলে গেছে আর কি। আচ্ছা, ফোড়নে কিন্তু জিরে আর তেজপাতা দিলাম। আর এখানে যে মশলাটা আমি দেখিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, তো সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটা কষাবো। আর এবার এখানে আমি কিছু মশলা আরও অ্যাড করব। তো এখানে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ, আর দিলাম লঙ্কার গুঁড়ো আর নুন, অবশ্যই এটা পরিমাণ মতো। ঠিক আছে, খুব ভালো করে এবার মশলাটা কষাতে হবে। আর মশলাটা যখন আমরা কষাবো তখন কিন্তু এটা ফলো করতে হবে, গ্যাসটা যেন মিডিয়ামে থাকে, না হলে কি হবে, মশলাটা কষবে না ভালোভাবে, কিন্তু পুড়ে যাবে। আর এটাতে যদি গরম জল দেওয়া হয় সব থেকে ভালো হয়। তো দেখো আমি কিন্তু গরম জলটাই অ্যাড করছি এখানে। তো তোমরাও সেটাই চেষ্টা করো যাতে গরম জলটা দিতে পারো। আর এটা না খুব মানে সময় লাগে না, এই কারণে সময় লাগে না, রান্নাটা খুব কুইক হয়ে যায়, কিন্তু প্রিপারেশানটার জন্য একটু সময় লাগে। মানে কি বলবো, এঁচোড়টা যে সেদ্ধ করতে হয় বা কিছু, ওইগুলোর জন্য একটু সময় লাগে, বাট দেখতেই তো পেলে রান্নাটার জন্য কিন্তু একদমই সময় লাগে না। তো এটা যখন ফুটে এলো তো আমি এইগুলো দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আর একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। আর অবশ্যই একটু চিনি দিয়ে দিও। ঠিক আছে, তো চলো দেখতেই পেলে মোটামুটি রেডি। তো তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো।
আসবো নেক্সট রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।